হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। অনেক দিন আগে গিয়েছিলাম বারকোড ফুড জাংশনে। গ্যালারিতে বসে বসে ভিডিওগুলো দেখছিলাম, খুব ভালো লাগছিল। তো ভাবলাম মেমোরিজগুলো আপনাদের সাথেও শেয়ার করি। কাজিনরা সবাই মিলে চলে যায় বারকোড ফুড জাংশনে। তখন অনেক ভিড় ছিল, আমরা 6 জন ছিলাম। তো আমরা পছন্দ মতো 6 জনের জন্য সিট খুঁজছিলাম। অবশেষে কোনার একটি 6 জনের টেবিল আমরা পেয়ে গেলাম। তারপর বসে বসে মেনু দেখছিলাম, কোনটা খাবো, কোনটা অর্ডার করা যায়। তো ঝটপট আমরা অর্ডার করে ফেলি একটা দোসা, একটা চিকেন লুচি আর ফুচকা। তারপর আমাদের অর্ডার করা খাবারগুলো চলে আসে। খাবারগুলো দেখতে এত ইয়াম্মি লাগছিল। প্রথমে আমরা দোসাটা খেতে শুরু করি। দোসার শীটটা খুব পাতলা, যার কারণে আমরা ফার্স্টে দোসাটা খাই। এটার টেস্ট ছিল খুবই ইয়াম্মি। পাশাপাশি আমরা লুচিটাও খেতে শুরু করি, সেটাও খুব ভালো ছিল। যে গ্রিন সসটা ছিল সেটা কিন্তু আমার অনেক ভালো লেগেছে। বারকোডের ডেকোরেশন আর লাইটিংস আমার কাছে খুব ভালো লেগেছে। তো তারপর আমরা ফুচকা খেতে শুরু করি। ফুচকার প্লেটারটা দেখে এত জোস লাগতেছিল, কি বলবো। তার প্লেটারের মধ্যে 4 রকমের সস ছিল। একটা ছিল গ্রিন সস, একটা কোকোনাট সস, আর একটা ইয়োগার্ট সস, আর একটা ছিল তেঁতুলের টক। তারপর আমরা সবগুলো সস একটু একটু নিয়ে, একটু কাঁচামরিচ, একটু শুকনা মরিচ ঝাল ঝাল করে আমরা ফুচকা বানাতে শুরু করি। অ্যান্ড ইট ওয়াজ সো ইয়াম্মি। আর একটা প্লেটারে এতগুলো ফুচকা ছিল, আমরা সবাই মিলে শেষ করতে পারছিলাম না। ফুচকা লাভাররা অবশ্যই এটা একবার ট্রাই করে দেখবেন। খাওয়া দাওয়া শেষে আমরা সবাই চা অর্ডার করি। সন্ধ্যাবেলায় 1 কাপ চা না হলেই চলে না। যতই মজাদার কিছু খাই না কেন, চা না খেলে কোনো কিছুতেই তৃপ্তি আসে না। আর বারকোডের চাটা কিন্তু অনেক ভালো ছিল। খাওয়া দাওয়া শেষে সবাই কিছু পিক তুলে নিচ্ছিলাম। তো আজ এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।